কোমর ব্যথা, ফিএলআইডি, ডিস্ক প্রলেপস, ডিস্ক সরে গেছে, রগে চাপ দিছে। এই নিয়ে আমরা কুমিল্লাতে কাজ করি দীর্ঘ 38 বছর যাবত। এর মধ্যে এই ছেলেটা বাড়ি হলো কসবা, কি নাম? মিয়া আবদুল্লাহ চৌধুরী। তো সে সিঙ্গাপুর প্রবাসী। তার কোমরে মাঝে মাঝে ব্যথা হয়, এখান থেকে এইদিকে, এটা না, এটাতে ব্যথা হয়। ব্যথা হওয়ার পরে সে যায় এখানে, তারপরে আবার যায় এইখানে যাওয়ার পর তারা পরীক্ষা নিরীক্ষা করে অনেকগুলা, তার লিভার প্রবলেম আছে সেটার জন্য করে। এখানে যাওয়ার পরে তাকে করে এমআরআই করে, এমআরআই রিপোর্টে বলা হয়েছে C4, 5, 6 এগুলা একটু সরে গেছে, আর L4, L5 একেবারে সরে গেছে। তবে বলে রাখা ভালো, রোগে চাপ দেওয়ার অবস্থায় যদি 3 মাসের বেশি, 6 মাসের বেশি এখানে রোগে চাপ দিয়ে রাখে, তাহলে হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং, হিপ জয়েন্ট অস্টিওআর্থ্রাইটিস এবং হিপ জয়েন্ট এভিএন হতে পারে। এর মধ্যে কোনো রকম সন্দেহ নেই। এটা আমি আমার অভিজ্ঞতার আলোকে বলছি। যাদের 3 মাস থেকে 6 মাস, 1 বছর আগে ব্যথা শুরু হয়েছে, সাথে সাথে চিকিৎসা হয় নাই, তাদের ক্ষেত্রে তাদের হিপ জয়েন্ট খারাপ হয়। এই হলো তার এমআরআই। এখন অনেকের সুলকানি আছে, এমআরআই না দেখাইলে বলেন যে আপনারা এমআরআই ছাড়া কেমনে বুঝলেন? এমআরআই রিপোর্টটা এখানে, আর এখানে তার এটার সমস্যা হলো এইটা চাপ দিছে, এই দুইটা। এটা একটু ক্লিয়ার করে দেখো। এই যে এইটা হইল তার এমআরআই রিপোর্ট। অপরদিকে আমরা এর কোনোটাই বিশ্বাস করি না যতক্ষণ পর্যন্ত তার ফিজিক্যাল টেস্টটা করব। আমরা ফিজিক্যাল টেস্টে বিশ্বাসী। আমরা কোমর ঠিক করি হাত দিয়া, ইনজেকশন এবং অপারেশন করে না। একটু এখানে আসো এবং শোনো, আমরা সবার আগে চেক করবো তার পাটা উঠো, সোজা করো, হ্যাঁ উঠো, সোজা করে দেবো। এখানে আসার পরে এখানে টান লাগতেছে, এখানে অনেক টান। আবার এখানে যাওয়ার পরে এটা উপরে গেলে একটু ঘুরে, এখানে নিচে নামাইলে আর আটকে গেছে। এখানে তার হিপ জয়েন্ট অস্টিওআর্থ্রাইটিস হয়ে যাচ্ছে, এখান থেকে ব্লাড পাইতেছে না, হিপ জয়েন্ট কোমর থেকে ব্লাড পাইতেছে না। তাই আমরা তার চিকিৎসা শুরু করবো একেবারে। তার প্রথম সেশন চিকিৎসা দেই আমরা পুরোটাই কারো অ্যাডজাস্টমেন্ট এবং কারো বডি ম্যানেজমেন্টে নিছি। এই দুইটা দিয়ে আমরা তার চিকিৎসা শেষ করি। শেষ করার ফলে এখন নিচে বসো, তো তুমি যেভাবে বসলে তোমার সমস্যা হতো এইভাবে বসো, এইভাবে বসলে এখানে ফেয়ে নিত, টান লাগতো। হ্যাঁ এখন বসো না, পয়সা তুমি 1 মিনিট বসো না, 1 মিনিট না বসলে বুঝবা কেন? তোমার বুঝতে তো মিনিমাম 1 মিনিট লাগবে। নিচে দাও, এভাবে নিচে দাও, এভাবে না, এভাবে। এটা ঠিক আছে, এটা ঠিক হয়ে গেছে। তুমি ওইদিকে এইভাবে দাও, হ্যাঁ দাও, নিচে দাও, হাঁটু সোজা রাখো, এইটা সোজা রাখো, হ্যাঁ মাটিতে দাও। ওটা এখন এই টানটা আর লাগে কিনা? এখন ফিল হইতেছে না। তো আমরা তার প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পর তাকে 3 দিন ছুটি দিব। 3 দিন পর পর তার চিকিৎসা দিলে আমার মনে হয় 4-5টা চিকিৎসা দিলে সে কমপ্লিটলি সুস্থ হয়ে যাবে। তো যারা যেখানেই বলেন, আমরা বলবো যে একটা রোগী যদি
অহেতুক 10-15 দিন 20 দিন ভর্তি করে রাখা লাভ নাই নাকি? জি স্যার। তুমি ঢাকায় কয়দিন ভর্তি ছিলা? ভর্তি ছিলাম না। ছিলা না? একদিন গেছিলাম। একদিন গেছো, একদিন যাই পরীক্ষা নিরীক্ষা করে চলে আসছো, ডাক্তার দেখাচ্ছি। ডাক্তার দেখায় চলে আসছে। সে এটাতে তাকে ব্যথা ওষুধ দেওয়া যাবে না, এই কারণে তার লিভারের সমস্যা আছে। লিভারে না ইয়েতে, লাংকে কোনটা? এবারে চর্বি। লিভারে চর্বি আছে। তো এই বয়সে মানে তোমার বডিতে মাংস নাই, লিভার চর্বি ওই করতে কি? চর্বি বেশি খেয়েও না, চর্বি কম খাইও, সিদ্ধ খাবার খাইও। সিদ্ধ খাবার খাইলে লিভারে চর্বি থাকে না। তোমরা আমরা বাইরে থাকে, সিঙ্গাপুরে থাকে, সে ওখানে হোটেলে ওকে দিয়ে রান্না করি, বেশিরভাগ মাংস খেতাম তো। বেশিরভাগ মাংস খাইতো এবং তেল খাইতো। আচ্ছা যাকে আর খাইও না, এখন খুশি নেই তোমার মামাতে তোমাকে এখানে পাঠিয়েছে। হ্যাঁ। খোদা হাফেজ।